Bismillahirrahmanirrahim. Welcome back to our online English class again. And today we're going to start the class on the connectors, And this very class is very important because before starting a sentence and also in between a sentence, you need to use these very connectors to make a sentence periodical. And you know that without writing periodical sentence, you can draw the attraction of someone. So it's very important, and it's a bit difficult to adopt where these very connectors will be used, but you must be cautious and alert at the time of using these very connectors. So at first today's class I will show you the connectors that we have to use in front of a sentence. For example, you have to write, for example, 15 sentence. In second, third, fourth sentence you need to use some connectors to make a periodical sentence. So let's go to our well-furnished multimedia classroom and see the board. And today this lecture will be on the connectors that will come in front, and the next class will discuss on the connectors that will come in between a sentence or in a sentence. Simply I must say that in a complex and compound sentence the connectors will be used in the next class. Today you will see the simple sentence or the connectors that comes at the beginning of a sentence. Let's see the board. এই বোর্ডে আজকে আমরা তোমাদের দেখাবো যে বাক্যের শুরুতে কোন কোন কানেক্টরগুলি বসবে। তোমরা দেখতে পাচ্ছ, দেখছি প্রথমে একটা সেন্টেন্স এট ফার্স্ট। মনে করো একটা বিষয় আমরা কথা বলবো, বিভিন্ন কোনো বাক্য শুরুতে আমরা এট ফার্স্ট ব্যবহার করব, তারপরে আমরা ব্যবহার করতে নেক্সট বা দেন ব্যবহার করতে পারি। আরও যদি তথ্য থাকে বলতে পারি আফটার ওয়ার্ডস, তার পরবর্তীতে। যদি দেখা যায় তথ্য আরও বেশি হয় আমরা বলতে পারি বিসাইডস দ্য মোর ওভার। একটা শব্দ আমরা এখানে বললাম মিন ওয়াইল। এই মিন ওয়াইল দিয়ে আমরা বুঝাইতেছি যে ইতিমধ্যে, অর্থাৎ কোনো কাজ ইতিমধ্যে হয়ে গেলে সেটাও বলতে পারি। আরও যদি অন্যান্য তথ্য বেশি হয় সেটা ফার্দার মোর, বা কোনো ঘটনা অধিক ঘটে থাকে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট সিন্স এস বিকজ এই তিনটা বেশি ব্যবহৃত হয়, কারণ এই তিনটা দিয়ে মূলত বোঝানো হয় যে একটা কারণ বোঝাবে, যে কী কারণে সে এই কাজটা করে। যেমন বলতে পারি সিন্স হি ওয়াজ ইল, সে অসুস্থ হওয়ার কারণে হি কুড নট গো টু কলেজ, সে কলেজ যেতে পারে নাই। অথবা বিকজ হি ওয়াজ ইল হি কুড নট গো টু কলেজ, এরকম হতে পারে। অর্থাৎ এই তিনটা সবচেয়ে বেশি ব্যবহার হবে, একই অর্থ প্রকাশ করে আমরা সিন্স দিয়ে কাজ করব বেশি। সো হলো কোনো কার্যকারণ বোঝাবে যে একটা কার্য হয়েছে, তার ফলে কি হয়েছে। সো ইট হ্যাপেন, মনে কর সে ভালো করে পড়াশোনা করেছে, সো হি অবটেইন A+ ইন H.S.C এক্সামিনেশন, এরকম হবে। আর এটা হচ্ছে বাট এবং এটা দিয়ে শুধু বিপরীত কথা বোঝাবে। যখন দেখবা কোনো একটা কথা আসছে বা তার পরবর্তী অংশতে বিপরীত কথা আসতেছে, বিপরীত কথা হলে আমাদেরকে বাট ব্যবহার করতে হবে। যেমন আই লাইক মিল্ক বাট নট এগ, একটা পছন্দ করি একটা করি না। বাট দিয়ে সবসময় বিপরীত কথা হবে। আই উইল হেল্প ইউ বাট তার মানে বোঝা যাচ্ছে তোমাকে আমি হেল্প করবো না। এই বাট শব্দটা বিপরীত হবে। দের ইজ নো মাদার বাট লাভস হার চাইল্ড, এই জায়গায় কোনো মানায় আবার বাট মানে আসে, যে উল্টায় ফেলবে। হাবোধক কথার পরে যে বাট আসে নাবোধক কথা হয়ে যায়, নাবোধক পরে কথার পরে যে বাট আসে হাবোধক কথা হয়ে যাবে। বাটটা হলো এখানে বিপরীত করে ফেলো কথাকে। যেমন আমরা তারপর আছে হোয়েন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হোয়েন দিয়ে বাক্য হবে, সাধারণত কমপ্লেক্স সেন্টেন্স হবে, বাক্যের শুরুতে বসবে, একটা সময়কাল বোঝাবে। হোয়েন হি ওয়াজ 10 হি কুড রান ভেরি ফাস্ট, যখন তার বয়স 10 বছর ছিল সে খুব ভালো দৌড়াইতে পারতো। তারপর আছে হোয়াইল দেয়া একটা অ্যাকশন বোঝাবে। যেমন হোয়াইল হি ওয়াজ ওয়ার্কিং, সে যখন কাজ করতেছিল হি গট হার্ট, সে ব্যথা পাইল। এরকম এটা কন্টিনিউয়াস ফর্ম আসবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মে বাক্যটার সঙ্গে যুক্ত হয়। অলদো দেয়া যদিও বোঝাবে, এখানেও বিপরীত কথা হবে, বিপরীত কথা বোঝাবে। যেমন অলদো হি ওয়াজ রিচ হি ওয়াজ নট হ্যাপি, যে বিপরীত কথা আসবে। অলদো এবং বাট সাধারণত বিপরীত কথাকে বোঝায়। অলদো হি ওয়াজ রিচ, যদিও সে ধনী ছিল, হি ওয়াজ নট হ্যাপি, সে সুখী ছিল না। তাহলে বিপরীত ইনস্পাইট অফ অর্থ সত্য, এরপরে কাছাকাছি অর্থ প্রকাশ করে। অলদো দিয়ে কমপ্লেক্স সেন্টেন্স হবে, ইনস্পাইট অফ দিয়ে প্রেজেন্ট সিম্পল সেন্টেন্স হবে, এই পার্থক্য। তারপর আছে জিরান্ডার দুটো অংশ আছে, বাই প্লাস আইএনজি, উইদাউট প্লাস আইএনজি। বাই দিয়ে বোঝাবে দ্বারা, উইদাউট দিয়ে ছাড়া। যেমন আমরা বলতে পারি বাই রিডিং অ্যাটেন্টিভলি ইউ উইল পাস, আর উইদাউট প্লাস আইএনজি যদি হয় উইদাউট রিডিং অ্যাটেন্টিভলি ইউ ক্যান নট পাস। একটা হাবোধক সেন্টেন্স, একটা নাবোধক সেন্টেন্স বোঝাবে। বাই প্লাস আইএনজি দ্বারা ছাড়া বোঝাবে দ্বারা, উইদাউট প্লাস আইএনজি হবে ছাড়া। এবার হচ্ছে বোথ দিয়ে উভয় বোঝাবে, যে উভয় মিলে তাকে হেল্প করলো। বোথ সিস্টার ব্রাদার অ্যান্ড সিস্টার হেল্প মি, দুজনে মিলে হেল্প করলে হবে বোথ। উভয়ের কাজকে একসঙ্গে হলে বোথ বোঝাবে। দুইজন থাকতে হবে দুজনে। ইন কেস দিয়ে বোঝাবে হঠাৎ যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো সমস্যা হয়, বলতে পারি ইন কেস অফ নিড ইউ ক্যান আস্ক মি, ইন কেস অফ নিড ইউ ক্যান কল মি, ইন কেস অফ নিড ইউ ক্যান ইউজ মাই রুম। এরকম এটা বোঝাবে।
অ্যাট দ্য সেম টাইম বা বাই দিস টাইম, ইতিমধ্যে একই সময়ে যারা কোনো ঘটনা ঘটে অ্যাট দিস টাইমে। ইন দ্য মিন টাইম ইতিমধ্যে, হ্যাঁ, কোনো কাজ যদি একটু আগে হয়ে থাকে, অল্পক্ষণ আগে হয়ে থাকে, সমসাময়িক কোনো কাজ হয়ে থাকে, ইন দ্য মিন টাইম ব্যবহার করবো। হোয়াট ইফ দিয়া বোঝায়, এটা বোঝাবে কী হবে যদি, মানে তোমরা একটা জব অ্যাপ্লাই করছো, এখানে বেতন হবে মনে করো 1 লক্ষ টাকা, তুমি তোমার বন্ধুকে বলছো দোস্ত আমি যদি 1 লক্ষ টাকা পেয়ে যাই বেতনটা কী হবে, হোয়াট ইফ আই গেট দ্য জব। এরপর আসতেছে এই ভেরি ইম্পর্টেন্ট এই 3টা কানেক্টরস। টু দিয়া বাক্য প্রায় শুরু হবে, টু দিয়া উদ্দেশ্য বোঝায়। আমরা যখনই কোনো কথা বলি উদ্দেশ্য নিয়ে কথা বলি, টু দিয়েই বাক্য শুরু। টু হেল্প হিজ ব্রাদার, তার ভাইকে সাহায্য করে, হি ওয়েন্ট টু ঢাকা, সে ঢাকা গিয়েছিল, হ্যাঁ, দেখছেন, টু দিয়ে উদ্দেশ্য বোঝায়। দেয়ার দিয়ে তো ইন্ট্রোডাক্টরি, দেয়ার এটাতে বাক্য শুরু হয়, দেয়ার ওয়াজ এ কিং ইন বাংলাদেশ, হ্যাঁ, এরকম বোঝায়। ইট দিয়া বোঝায়, এটাও ইন্ট্রোডাক্টরি, হ্যাঁ, ইট দিয়া বোঝাবে কোনো একটা উদ্দেশ্য বোঝাবে আমরা, হ্যাঁ। আচ্ছা, তারপরে ইফ দিয়া বোঝায় যদি দিয়ে আবার কন্ডিশনাল সেন্টেন্সও হয়, ইফ ইউ কাম আই উইল হেল্প ইউ, হ্যাঁ। ইফ হি স্টাডিড হি উড পাস, এর শর্তযুক্ত বাক্য আসে। ইফ দিয়া কমপ্লেক্স সেন্টেন্স হয়, ইফ ইউ কাম আই উইল গো, যদি তুমি আসো আমি যাবো। শর্তযুক্ত বাক্যগুলো সাথে ইফ দিয়ে আসে। হ্যাড দিয়ে সেম একই অবস্থা হবে। হ্যাড বাক্যের শুরুতে আসলে অর্থ যদি বুঝাবে, হ্যাঁ। হ্যাড ই বিন দেয়ার, যদি সে সেখানে থাকতো, ইট উড নট হ্যাভ হ্যাপেন্ড, এটা হইতো না, এরকম হতে পারে। আনলেস, যদি না আনলেস ইউ স্টাডি, এটা নেগেটিভ সেন্টেন্স। আনলেস যদি না তুমি কাজ করো, ইউ উইল ফেল, তুমি ফেল করবে, হ্যাঁ, এটা নেগেটিভ সেন্টেন্স। আনটিল দেওয়ার সময় বোঝাবে একটা নির্দিষ্ট সময়। আনটিল ওয়েট হিয়ার আনটিল আই রিটার্ন, এখানে অপেক্ষা করো আনটিল আই রিটার্ন, যতক্ষণ আমরা না ফিরে আসি। অ্যাজ সুন এজ, নো সুন এজ, দুটো একই রকম বাক্য, একটা হ্যাঁ বোধক, একটা না বোধক। অ্যাজ সুন এজ দিলে হবে যেই মাত্র পুলিশটা চুরকে দেখলো সে দৌড়ে পলাইলো। নো সুন হলে নো সুনার হ্যাড লাগবে। অ্যাজ সুন এজ পরে বাক্যটা পাস্ট টেন্স হবে, নো সুনারের পরে একটা হ্যাড লাগবে এবং মূল ভার্বটা ভার্বের 3 নম্বর ফর্মে যাবে। যেমন অ্যাজ সুন এজ দ্য স্টুডেন্ট সো দ্য টিচার দে স্টুড আপ, তা দাঁড়ায় গেল। আর নো সুনার হ্যাড দ্য স্টুডেন্টস সিন দ্যাট টিচার দেন দে স্টুড আপ, তারা দাঁড়ায় গেল। নট অনলি পার্টলসদের দুটা পজিটিভ অথবা দুটা নেগেটিভ কথা হতে পারে। যেমন সে শুধু খেলাধুলাই ভালো না, সে লেখাপড়ায় ভালো। আবার নেগেটিভ হতে পারে, সে শুধু খেলাধুলাই খারাপ না, লেখাপড়াও খারাপ। দুইটা হাবোধক বা দুইটাই নাবোধক বাক্য হতে পারে, হ্যাঁ, জোরালো বাক্য বোঝানোর জন্য। আইদার অর, হ্যাঁ, এটা দুইটাই জোরালো বোঝানোর জন্য একটা জিনিস আইডেন্টিফাই করতে গিয়ে, এটা মানে আইদার হি অর হিজ ব্রাদার, হয় সে অথবা তার ভাই এই ভালো কাজটা করছে। আমরা এটা একটা সাসপিশন তখন কে করলো, হয়তো সে, এটা সাসপিশিয়াস সেন্টেন্স, হয়তো আইদার হি অর হিজ ব্রাদার ডিড দ্য ওয়ার্ক, কে ভালো কাজটা তারা করছে, মন্দ কাজও হইতে পারে। অথবা এটাও হতে পারে যে না, তারা দুইবার কেউই সেটা করে না, নিদার রহিম নর হিজ ব্রাদার ডিড দ্য ওয়ার্ক, কেউই এই কাজটা করে নাই, হ্যাঁ। দুইটি পসিবিলিটি বোঝায়, একটা একটা অ্যাফার্মেটিভ, একটা নেগেটিভ সেন্টেন্স, দুটি পসিবিলিটি পজিটিভ, পসিবিলিটি নেগেটিভ। হোয়াট দেওয়া বাক্য শুরুতে এটা যা বোঝায়, হোয়াট এরকম হতে পারে যা বোঝায়। হোয়াট ইজ সো ইজ নট রাইট, যা সে দেখছে সঠিক নয়। হোবার মানে যে কেউ, মানে যে এইখানে আসবে সেই পুরস্কৃত হবে। হোবার কামস হিয়ার উইল বি রিওয়ার্ড, যে আসবে হোবার বলে যেই আসুক না কেন তাকে আমরা সম্মান করবো। তারপর বলতেছে হোয়েন এভার, যখনই তুমি আসো, হোয়েন এভার ইউ কাম, যখনই তুমি আসো, আই উইল হেল্প ইউ, আমি তোমাকে সাহায্য করবো। দ্যাট দিয়ে একই রকম, হোয়াট আর দ্যাট একই রকম বোঝায় যে দ্যাট হি ইজ পুয়ার ইজ নোন টু অল, সে যে গরিব সবাই সেটা জানে। বিং দিয়ে অনেক সুন্দর সুন্দর বাক্য তৈরি হয়, যেমন বিং ইল, অসুস্থ হয়, হি কুড নট কাম। বিং দিয়ে হওয়া বোঝায়, হওয়ার কারণেও বোঝায়, হ্যাঁ। দাস অর্থ এইভাবে, অর্থাৎ যদি কোনো একটা কাজ দীর্ঘ কাজের পরে দাস আসবে, দাস দিয়ে বোঝে এইভাবে, অর্থাৎ এইভাবে সে একটা কাজ শেষ করছে, দাস দিয়ে বোঝে এইভাবে, হ্যাঁ। দাস হি বিকেম সাকসেসফুল, এই বিষয়ে সফলতা পেয়েছে। বাক্যের শেষে ফাইনালে আসবে শেষটা, অর্থাৎ কোনো বাক্য শেষ করতে এটা ব্যবহার করবো। আগামী ক্লাসে আমরা এগুলির উপরে আমরা কি করব, তোমাদেরকে একটা করে বাক্য লিখে দেখাবো যে কী, অথবা একটা কনটেক্সট তৈরি করব। এই সবগুলি বাক্য বা তোমার জীবনী লেখা হবে, আমার জীবনী বা তোমার জীবনের উপরে এই শব্দগুলো ব্যবহার করে একটা এক্সাম্পল তোমাদের দেখাবো যে কীভাবে এগুলি ব্যবহার হয় একটা জীবন। আগামী ক্লাসে দেখাবো যে কানেক্টরগুলি বাক্যের মাঝে কীভাবে বসলে। তো এর পূর্বেই আমরা তোমাদেরকে এটার উপরে এক্সাম্পল দেখাবো। তবে আগামী ক্লাসে আমরা আগে এটা দেখাবো, এর পরের ক্লাসে আমরা দুইটার উদাহরণ তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা শুনতে পারছো। এখন তোমাদের কাজ হলো আরও 1 মিনিট সময় বোর্ডটা তাকায় থাকো। তোমাদের কাজ হলো কমপক্ষে এই কানেক্টরগুলির অর্থ মনে রাখা, এরপর তো ব্যবহার শিখবেই। আমরা আশা করি একটু কষ্ট হলেও তোমরা একদিন সময় দিলাম, তোমরা এই কানেক্টরগুলির অর্থ মুখস্থ রাখো এবং আগামী ক্লাসেই আমরা দেখাবো মাঝখানে কোথায় বসে। এর পরের ক্লাসে আমরা এগুলো এক্সারসাইজ দেখাবো। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।